सतां प्रसंग्याद मम वीर्य संविदो भवन्ति हितकर्ण रसायन कथा तज्जो सनादासु अपवर्ग वत्मनि सद्या भक्तिरतिरनुक्रमिष्यति। शिशिल भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी ठाकुर बहुपा जानिछेन। श्रीमद् भागवत जी महापुराण जदि थाके समग्र विश्व जदि दग्धभूत हो जाए केवल जदि श्रीमद् भागवत जी महापुराण थाकेन ताले आमादेर सर्वस्व सुरक्षित आछे। भगवान थाकले समस्त किछुई थाके। शिल भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी ठाकुर प्रभुपाद बोलतें भगवान इच्छार संगे जखन बद्धजीव निजे इच्छा मिलाते पारवे तखन से सुखी हबे। भगवत इच्छार संगे जखन जीवर इच्छा मिले जाए तखनी तार वास्तव सुख उपस्थित है। बद्धजीव निजेर मंगलेर अनुसंधान निजे करते पारे ना, आबार गुरु वैष्णवेर ओपर विश्वासो करते पारे ना। बद्धजीव निजेर मंगलेर अनुसंधान निजे करते पारे ना, निजेर मंगलेर अनुसंधान करते गिये ततोधिक अमंगल बरण करे डेके निये आसे। गुरु वैष्णवे अविश्वास सर्वनाशेर मूल कारण। गुरु वैष्णवे सामान्यतम अविश्वास थाकाकालीन अवस्थाय आमार सर्वार्थ सिद्धि हबे ना। बोलछेन चैतन्य चरितामृत बोलेछेन भक्तिविनोद ठाकुर, सर्वसिद्धि हय, सर्वसिद्धि क्षणमात्र साधुसंगे, लवमात्र साधुसंगे सर्वसिद्धि हय। सर्वसिद्धि कथार व्याख्या लिखते गिये शिल सरस्वती ठाकुर लिखछेन, शिल भक्तिविनोद ठाकुर बोलछेन लवमात्र साधुसंगे सर्वसिद्धि हय माने तार कृष्ण प्रेम प्राप्ति पर्यन्त होते पारे यदि वास्तव साधु संग हय। जेटा अमूल्य निधि ब्रह्मार दुर्लभ प्रेम सभाकारे जाचे सेटी आमादे पारम्पर्य क्रमे आमादेर काछे आसा उचित छिल, किन्तु आमार दुर्भाग्य क्रमे आमि समस्त हारिए फेलेछि। जेटा गोकर्णजी केंदे केंदे बोले गोकर्णजीर काछे धुंधुकारी केंदे बोले सकियेन नैव दोषेन ब्रह्मत्वं नशितं मया, आमार निजेर दोषे आपन कर्मदेशे आपेनु मैं डूबेनु। प्रेम रतन धन कीर्तन आछे अपूर्व, अनुभवी लोकेर संख्या दिने दिने आरो कमे जाच्छे। मायादेवीर प्रचंड प्रभाव, मायादेवी आसल जिनिस छेड़े नकल जिनिसेर प्रति सबाइके आकर्षण कराच्छेन। जार कोनो सार बस्तु नाई, केवल एटुकु जदि अनुभव करा जेतो जे आमार मृत्युटार बेशी दिन नाई तालेओ होतो, सेटाओ होते दिच्छे ना। केवल एटुकु जदि अनुभव होतो आमार मृत्युटा बेशी दिन नाई, केवल आमार अहरह साधु संगे कृष्ण नाम आर संसार जय करते हबे। कृष्ण प्रेम बहु बहु दूरेर कथा, संसारटाओ जदि जय करा जाय ताहले भालो हय। काल आमरा आलोचना करेछिलाम जे देवाहुती माता समस्त जगतेर मंगलेर जन्य जाके एतदिन पुत्र रूपे मने करेछिलेन सेई कपिलजी भगवान
তার সম্মুখে তিনি এখন কিছু আত্মতত্ত্ব সমন্বিত কিছু প্রশ্ন রেখেছেন। আর যে সংসার মোর নাহি লাগে ভালো, কাহা যাই কৃষ্ণ হেরি চিন্তা বিশাল, এটি আমাদের গৌড়ীয় গণের অনুভব করা উচিত। কৃষ্ণ অন্বেষণের নামে আমি বহু পূর্বে গৃহত্যাগ করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় কৃষ্ণ অন্বেষণের নাম করে আমি পিতামাতাকে ছেড়ে সমস্ত এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় পরে এই কৃষ্ণ অন্বেষণটা আমার কামিনী কাঞ্চন অন্বেষণের কাজে লেগে গেল, আর আমি কৃষ্ণ অন্বেষণ করি না, অন্য অন্য ব্যাপারে ব্যস্ত হয়ে পড়েছি। সবচেয়ে বড় কথা, সাধকের জীবনে সর্বক্ষণ অনুক্ষণ ধ্বনিটাকে জ্বালিয়ে রাখতে হয়, বিবেক বৈরাগ্যের যে ধ্বনি, যেটা বলা হয় ধ্বনিটা টিকের ধ্বনি, একটু একটু ফু না দিলে এই টিকেটা নেবে যাবে, একটু যদি ভালো করে ফু আর হাওয়া না দেওয়া হয় সে ধ্বনির আগুন নিভে যায়। সর্বক্ষণ তেজিয়ান গুরু বৈষ্ণবের সান্নিধ্য থেকে নিষ্কপটভাবে কৃষ্ণানুশীলন করলে, করা আমলকবধ হাতের মুঠোয় যেমন আমলকি থাকে, সেটা ভগবানের অ্যাসিওরেন্স অনুযায়ী, ভগবানের প্রতিজ্ঞা অনুযায়ী আমরা পেতে পারি। কারণ এইটি হচ্ছে আমাদের বিশেষ সুবিধে, যেখানে নিত্যানন্দবাবু দায়িত্ব নিয়েছেন, গৌরাঙ্গ দায়িত্ব নিয়েছেন, গুরুবর্গ সবাই দাঁড়িয়ে রয়েছেন, কে কে চায় তাদেরকে সহায়তা করবেন, যারা নিষ্কপটভাবে চাইছেন তাদেরকে গুরুপাদ পদ্ম বলতেন যে চায় সে পায়, যে চায় না তার পাওয়ার কোনো প্রশ্নই নেই, যার জীবনের লক্ষ্য সম্পূর্ণ অন্য জিনিস, যার জীবনের লক্ষ্য ভগবত প্রেম প্রাপ্তি নয়, তার ভগবত প্রেম প্রাপ্তি কী করে সম্ভব হতে পারে, তার সংকল্প নেই, সংকল্প থাকলে সে সংকল্প সিদ্ধি করবেন ভগবান। দেবাহুতি মাতা পুত্রকে এখন পুত্র মনে করছেন না, তিনি সম্পূর্ণ উপলব্ধি করেছেন, সমস্ত পূর্বের কথা মনে পড়ল, সাক্ষাৎ বিষ্ণু ভগবান রূপে করদম ঋষিকে বলেছিলেন তোমার ঘরে আমি আসব। দেবাহুতির কালকের প্রশ্ন আমরা আলোচনা একটু করেছিলাম, আজকেও একটু উত্থাপন করি। শ্রী দেবাহুতি মাতা বলছেন, নির্বিন্না নিতরাম ভমান অসতেন্দ্রিয় তর্শনাত যেন সম্ভাস্যমানেন প্রপন্যান্ধম তমহাপ্রভু, বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, এটা চারটিখানি কথা নয়, বিষয় মনকে ছাড়তে চায় না, হংসরূপী ভগবান সরোবরে উদিত হলেন, ব্রহ্মার নিকটে পিতামহ ব্রহ্মার নিকটে মানসপুত্র চারজন সনন্দ সুমত কুমার সনাতন যায়, এরা সব পিতামহ ব্রহ্মার কাছে এক অদ্ভুত প্রশ্ন করলেন, প্রসঙ্গক্রমে মনে পড়ে গেল। এসব অনুভব করার ব্যক্তি খুবই কম এই জগতে জানি, তথাপি আলোচনা করতে হবে। পিতামহ ব্রহ্মার কাছে প্রশ্ন করছেন যে বিষয়তে চিত্ত আর চিত্তেতে বিষয় কীভাবে কীভাবে অনুপ্রবিষ্ট হয়, চিত্তেতে বিষয় আর বিষয়তে চিত্ত কীভাবে প্রবিষ্ট হয়ে একাকার হয়ে যায়, এই প্রশ্নেতে ব্রহ্মা কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন, কারণ তিনি সৃষ্টি ঘটিত কোনো বিষয় চিন্তায় ব্যস্ত ছিলেন, তার মনটা ফ্রি ছিল না,
সেই সময় এই প্রশ্নের ওরটা, এই সুতোটা কোথায়, এই যে গেঁটটা খুলবেন, দড়িটা সুতোটা জট পাকিয়ে গেছে খুলতে হবে, এই প্রশ্নের ওরটা খুঁজবার জন্য কিছুক্ষণ মনোনিবেশ করলেন ভগবানের প্রতি। বলে তিনি তো অন্য চিন্তায় ছিলেন, একটা হঠাৎ এই প্রশ্ন করেছেন, সঙ্গে সঙ্গে হংসরূপী ভগবান সে সরবে সরোবরে প্রকাশ পেলেন, এসে সেখানে সুন্দরভাবে বাক্য বলছেন সুন্দর। যখন সেই চতুষ্ণের সামনে এসছেন, চতুষ্ণ সেখানে তার এই হাবভাব গতিবিধি দেখে সেখানে প্রশ্ন করলেন, আপনি কে? ওরা জানেন এটা সাধারণ হংস নয়, আপনি কে? হংস বললেন, হংসরূপী ভগবান বললেন, আপনারা এটা কী প্রশ্ন করলেন এত জ্ঞানী ব্যক্তি? কেন আমরা জিজ্ঞাসা করলাম আপনি কে? আপনারা জ্ঞানী ব্যক্তি, আপনারা কী করে এই প্রশ্ন করলেন? কারণ অনন্ত ব্রহ্মাণ্ড জুড়ে তো একটাই তত্ত্ব রয়েছে, আবার দ্বিতীয় কে রয়েছে, আপনি কে প্রশ্ন করছেন? আপনি কে? আপনারা যে চারজন, এরা কে বলতে পারেন? এটি হচ্ছে বাস্তব কথা। ভাষণ অনেক দেওয়া যায় কিন্তু অনুভব করা যায় না, বহু করুণা না হলে ভগবানের এসব অনুভব করা যায় না। অনেক কিছু জগতে বস্তু রয়েছে, সেগুলো থেকে যখন মন সম্পূর্ণরূপে উঠে যায় স্বাভাবিকভাবে, তখন গুরু বৈষ্ণব তাকে কোলে নিয়ে সেই অমৃত পান করান, যেটা সনাতনের বিরহেতে রঘুনাথ দাস গোসাই বলেছিলেন, আমি এই অমৃত পান করতে চাইনি, অনভিপ্স মন্ধম, আমাকে জোর করে এই অমৃত পান করিয়েছিলেন কে? বলে এই সনাতন নামক পরম নিধি আমাকে জোর করে আমাকে বলছেন, তুমি চাইছো না, জোর করে তুমি একটু মুখে দাও না, একটু দেখো কি এই সুধাটা দেখো। যখনই মুখে গেল তখনই অনুভব করলাম তিনি আমার কত বড় উপকার করলেন। আমি চাইছি না, আমাকে গাল টিপে জোর করে একটু খেয়ে দেখ কি। যখন সে স্বাদ অনুভব করলাম, বৈরাগ্য যোগ ভক্তি রসম পায়ত মাম অনভিপ্সমান্ধম কৃপাম বুধির, সনাতন গোসাই কৃপার সাগর, অনন্ত সাগর, ভগবান গুরু বৈষ্ণব সবাই, বৈরাগ্য যোগ ভক্তি রসম পায়ত মাম অনভিপ্সমান্ধম, আমি অন্ধ, আমি চাইছিলাম না এসব ক্ষেত্রে। বলল বৈরাগ্যের অপ্রাকৃত ভক্তিরাজ্যের একটু রস পান করো, করে দেখো, বৈরাগ্য যোগ ভক্তি রসম পায়ত মাম অনভিপ্সমান্ধ। সেই সনাতন গোসাইকে আমি বন্দনা করি, সে সনাতনের চরণ চিন্তন করি। হংসরূপী ভগবানের যে প্রশ্ন, এরা অনেক কথা, বিষয়তে চিত্ত, চিত্তেতে বিষয় কী করে অনুপ্রবিষ্ট হল, হংস পরমহংস এইসব আপনারা শুনেছেন, পরমহংস ব্যক্তি যা কিছু এই সমস্ত ভাণ্ডারা যা কিছু উৎসব আদি হইচই হবে তার মধ্যে সমস্ত মিশ্রণ থাকবে, মিক্সড, তার মধ্যে চতুর ভজন চতুর ব্যক্তির তার থেকে সারাত সার বস্তুটা গ্রহণ করবেন। এই জগতে অন্ধ ব্যক্তির সংখ্যাই সেন্ট পার্সেন্ট বললেও ভুল হবে না, 100% অন্ধ, যেটা কোনো একটা পার্সেন্টেজে আসেই না, সেটাকে কি পার্সেন্টেজ বলবে স্ট্যাটিস। সেই জন্য বলছেন প্রায় সব ব্যক্তি অন্ধ,
অন্ধ মানে অপ্রাকৃত চিত দর্শন চিত যে বিষয় তাদের যে ভাবনা সে ভাবনার উন্মেষ হয় নাই। মায়াবদ্ধ জীবের মন থাকে তো যতক্ষণ জড় মধ্যে করে বিচরণ। সবকিছুই আমাদের কাছে সম্পত্তিগুলো রয়েছে, গুরুবর্গ দিয়েছেন, প্রভুপাদ বলছেন, কালকে আলোচনা করব, কিন্তু আমাদের সময়ের অভাব হয়ে যাচ্ছে। অপূর্বভাবে শ্রী ঠাকুর বলছেন, মায়াবদ্ধ যতক্ষণ থাকে তো জীবের মন জড় মধ্যে করে বিচরণ। মায়াবদ্ধ যতক্ষণ থাকে তো জীবের মন জড় মধ্যে করে বিচরণ। মায়াবদ্ধ যতক্ষণ থাকবে তাকে মারো ধরো কিছু করো, যত অ্যাডভাইস দাও সমস্ত বেকার, কিছুই সে গ্রহণ করবে না। যতক্ষণ পর্যন্ত জীবাত্মা নিজে থেকে ফিল না করে আমি যে ভুল পথে চলেছি এত কাল, এটা নিজে যখন অনুভব যতক্ষণ না করে, নিজে যতক্ষণ না কাঁদে, ততক্ষণ পর্যন্ত তার সৌভাগ্য শুয়ে থাকে। তার সৌভাগ্যে সে যেই আসুক, যে কোনো মহাপুরুষ তার কাছে আসুক, যতক্ষণ পর্যন্ত তার মর্যাদা না অনুভব করতে পারে ততক্ষণ সে যে বস্তু বোঝেই না, যে বস্তুর ইউটিলিটি বোঝে না, যে বস্তুর গুরুত্ব কিছুই জানে না, সেটা থেকে কি অ্যাডভান্টেজ কি করে নেবে। একটা বস্তু আমি সে জানি না আমার সম্মুখে এলো, এটা কি করে, এটা দিয়ে কি হয়। বস্তু তত্ত্বের জ্ঞান থেকে মহিমার উদয় হয়। ভক্তি নামক বস্তুটা কি আমি যদি নাই বুঝি, গুরু বৈষ্ণব তত্ত্ব কি আমি যদি নাই জানি, তাহলে আমার কাছে গুরু বৈষ্ণব থেকেই বা আমার কি হলো, আমি তো কিছু সেখান থেকে অ্যাডভান্টেজ সুবিধা নিতে পারবো না। যেখানে গুরুপাদ পদ্ম বলছেন যে আমি তোমাকে কোলে করে পার করে দেবো, তুমি রাজি আছো কি? কেউ তো বলতে পারবেন না শালগ্রাম ছুঁয়ে প্রতিজ্ঞা করে যে আমি ভগবানকে চাই, বল ভগবানকে চাই, তখনই কাঁপবে, হাতে কুষ্ঠ হয়ে যাবে। সাক্ষাৎ শালগ্রাম ছুঁয়ে বলো আমি ভগবানকে চাই আর কিছু চাই না, বলতে পারবে না, সাহসই নেই। বাস্তবিক পক্ষে মনে অনেক চাহিদা ডিম্যান্ড, আর সেগুলো ফুলফিল করবার জন্য যে একটা চেষ্টা, এগুলোই সাধককে সাধকের পথ থেকে ফেলে দিচ্ছে। তারপর তো মনকে স্থির করে ভগবানের নাম করা, ভগবানের কথা শ্রবণ করা, তার মধ্যে লয় বিক্ষেপ কত কিছু, নাম করতে বসলে কোথায় মন চলে যাবে, কোনো ছেলে খেলা নয়। যার জন্যে এখানে দেখো কপিলজি মহারাজের সম্মুখে দেবাহুতি মা কোনো সাধারণ ব্যক্তি, তিনি বলছেন এনাফ অফ ইট, আমার অনেক হয়ে গেছে সংসার, আর আমার সংসার দরকার, তেতো হয়ে গেছে। কোনো সংসারিক ব্যক্তি তো এসে আমার কাছে বলছেন না যে আমার সংসার তেতো হয়ে গেছে মহারাজ, একটাও লোক দেখে নিজ যে এসে কেঁদে বলছেন আমার সংসার তেতো হয়ে গেছে আমায়, একটা লোক না, তো সাংসারিক ব্যক্তি না তো যারা ভজনে এসছেন, একজনও দেখা যায় যে ব্যক্তি এসে প্রতিজ্ঞা করে বলছে আমার কিছু চাই না মহারাজ, আসল জিনিস যদি কিছু পাই তো নেব। দেবাহতি মা বড় বিরক্ত হয়ে গেছেন, সংসার তেতো হয়ে গেছে, তাই তিনি আজকে বলছেন যতক্ষণ সংসার তেতো না হয় ততক্ষণ পারমার্থিক সম্পত্তির কিছুই ভালো লাগবে না, কিছুই ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। নির্বিন্ন নিতরম্ভমান অসদিন্দ্রিয়তর্ষণা যেন সম্ভাস্যমানেন প্রপন্ন অন্ধম তমহ
আমি একদম অন্ধকারে অজ্ঞান অন্ধকারে ডুবে যাচ্ছি, এই ইন্দ্রিয়গুলো আমার যা যা ডিমান্ড করেছিল, এই ইন্দ্রিয়গুলো দুষ্ট ইন্দ্রিয়গুলো যা যা চেয়েছিল আমি সব দিয়েছি, কিন্তু এগুলো দুষ্ট, এগুলো আমাকে শান্তি দেয়নি। এই ইন্দ্রিয়গুলো আমার যা চেয়েছি, শব্দ চেয়েছে শব্দ দিয়েছি, রূপ চেয়েছে রূপ দিয়েছি, যা চেয়েছে রস চেয়েছে সব দিয়েছি, এরা আমাকে আজ পর্যন্ত শান্তি দিল না। কারণ বাস্তবিক পক্ষে শান্তি তো ওভাবে আসে না। যতক্ষণ পর্যন্ত বিষয় বাসনার আগুন জ্বলছে, তাতে যদি বেশি পরিমাণে আবার ঘি দেওয়া হয়, তাতে কি আগুনটা নিভে যাবে না, এত বাড়বে? মূর্খের বিচার। যতক্ষণ পর্যন্ত বিষয় বাসনার আগুন হৃদয়তে রয়েছে, চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপন, ভব দাবাগ্নি হচ্ছে ভবের বাইরে তো তুমি নয়। জগ বাহির নহি মুই ছাড়ো মাধব বহুত মিনতি করিত। সেখানে সাধক বলছে আমি জগতের বাইরে না, আমি তো জগতের মধ্যে, আমি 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 তো এই জগৎ যা কিছু আছে সব তো ম্যাটার, আর আমিও ম্যাটার জড়। আমার যে মনটা আছে, আমার যা কিছু শরীর আছে সব জড়, সব এই প্রকৃতিজাত। এখন আমি তো জগতের বাইরে না, আর তুমি হচ্ছে জগন্নাথ। তুমি যখন জগন্নাথ নাম নিয়েছো, তো তোমার দায়িত্ব আছে, তুমি জগন্নাথ নাম নিয়েছো, জগতের নাথ। সালবেগ মুসলমান সালবেগ কেঁদে কেঁদে বলছেন জগন্নাথের সামনে, ভগবান এরা আমাকে তো ভেতরে ঢুকতে দিচ্ছে না, আমি তো মুসলিম। ঘটনাক্রমে ঘটেছে, ব্রাহ্মণ মা শুদ্ধ একদম ভক্তিমতী, বাদশাহ তাকে তুলে নিয়ে চলে গেছে। কিন্তু বৃথা তো হবে না, মায়ের ভক্তি বৃথা হয় নাই। জন্ম হয়েছে সালবেগ, সালবেগ ভগবান জগন্নাথের দর্শন করবেন, কিন্তু তাকে তো ঢুকতে দেওয়া হবে না। জগন্নাথ ভেতর থেকে ছুটে এলেন, এসে বাইরে পতিত পাবন রূপে দর্শন দিলেন। সালবে সালবে আর বাদশার ছেলে, আমি পরে বলবো, এসব আলোচনা এখন নয়। খালি এটুকু যদি অনুভব করো যে ভগবানের কতটা ভালোবাসা তোমাদের জন্য, এক বিন্দু যদি অনুভব করতে পারো গুরু বৈষ্ণবের ভালোবাসা, ভগবানের ভালোবাসা, তাহলে তাহলে সেই মুহূর্তে আমাদের বুদ্ধির যে একটা কসরত সব বন্ধ হয়ে যাবে। পায়ের পাতাটুকু পর্যন্ত ভেজাতে রাজি নয়, এমন সাধক হয়েছে বর্তমান, পায়ের নখের পাতাটা পর্যন্ত ভেজাতে রাজি নয়। ভগবান বলছে তুই পায়ের পাতাটা ভেজা, আমি গলা পর্যন্ত নাববো, তোকে নিয়ে আসবো, সব লেস ইন্টারেস্টেড। অন্য অন্য সমস্ত বিষয় নিয়ে ব্যস্ত রয়েছে। ভগবানের দায়িত্ব রয়েছে, জীবের তরফ থেকেও তো দায়িত্ব আছে, শুধু ভগবানের দায়িত্ব রয়েছে, আমার ঠেকা ভগবান নিয়ে নিক, আমি বসে থাকি চুপচাপ। কাজেই এই যে আমি অসতেন্দ্রিয়কে সম্ভাষণ করেছি, যা চেয়েছে তাই দিয়েছি, কিন্তু এদেরকে সম্ভাষণ করে এদেরকে সেবা করে আজ আমার অন্ধ প্রপন্যান্ধন্তম তম অন্ধকার আমি ডুবে যাচ্ছি। আর সূর্য যদি সে আকাশে উদয় হয়, তাহলে তো জগতের জগৎ চক্ষু দিনমণি, সে তো জগতের সব বিষয়বস্তুর প্রকাশ হয়, কিন্তু হৃদয়ের অন্ধকার সেটা কে প্রকাশ করবে, সেটা কে আলো দেখাবে? তস্য তম তমসো অন্ধস্য দুষ্পারস্য অদ্য পারগম সচ্চক্ষুর জন্মনামান্তে লব্ধম মে যদনুগ্রহাত। অন্ধকারে আচ্ছন্ন হয়ে অন্ধত্ব প্রাপ্ত, অতএব আমার তো সামর্থ্য নেই পার যাওয়ার, কোথায় গিয়ে আমি দেখতেই পাই। যেটা প্রহ্লাদ মহারাজ সুন্দরভাবে বলেছেন সপ্তম স্কন্ধে আপনারা শুনবেন, আশ্চর্য কথা,
অনন্তকালে ইতিহাসে শ্রীমৎ ভাগবতী মহাপুরাণের যে বিচার, এটা আশ্চর্য বিচার। এরকম সূক্ষ্ম বিচার আর কোথাও, যার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, চৈতন্য মহাপ্রভুর মতামত হল শ্রীমৎ ভাগবতম প্রমাণম অমলম প্রেমা পুমার্থ মহান, শ্রী চৈতন্য মহাপ্রভুর মতম ইদম তত্রাধনাপরা। শ্রীমৎ মহাপ্রভু শ্রীমৎ ভাগবতী মহাপুরাণকে প্রমাণ শিরোমণি স্বীকার করেছেন, এটি তার মত সিদ্ধান্ত। প্রহ্লাদ মহারাজ বলছেন, অন্ধায়ন্ধপনীয়মানম তেয়োপি সচতান্তমুরুধাম নিবাধ্যা, অন্ধায়ন্ধপনীয়মানম। সত্যি তাই, যদি একজন অন্ধ আরেকজন অন্ধের দ্বারা পরিচালিত, চল আমি তোকে নিয়ে যাচ্ছি, অ্যাবজার্ড কথা হতেই পারে। এ আমাদের সমাজের অবস্থা, সংসারের অবস্থা ঠিক তাই। বড় বড় সব ভূমিকায় রয়েছেন, তারা নিজেরা সব ব্লাইন্ড, তারা তর্ক করতে পারবেন না, সামনে এসে বলবেন সমস্ত প্রমাণ করে দেব যে তারা অন্ধ, কোনো কিছু করতে পারবেন না, অন্ধ পুরো ব্লাইন্ড। তারা একজন ব্লাইন্ড হয়ে কি করে দেশবাসীকে পরিচালনার দায়িত্ব নিতে পারেন? তারা যেখানে শাস্ত্র রামায়ণ মহাভারত সমস্ত জায়গায় প্রমাণ রয়েছে, যদি সে নিজেই আধ্যাত্ম চেতনায় উদ্বুদ্ধ না হয়, তাহলে তার পক্ষে সম্ভব না। বিদেশের যে সমস্ত যারা আছেন দার্শনিক, তারাও বলেছেন, যিনি সমগ্র দেশকে পথ দেখাবেন তিনি অবশ্যই আধ্যাত্ম চেতনায় উদ্বুদ্ধ হবেন। ক্যান্ট আদি যা কিছু আছেন, এরাও এই কথাই বলেছেন, যিনি সমগ্র দেশবাসীকে কোনো একটা রাজনৈতিক নেতা তাকে আধ্যাত্মিক চিন্তায় উদ্বুদ্ধ না হলে পরে হবে না, তাহলে তিনি নিজেকেই দেখতে পারবেন না, যা তুমি সমগ্র দেশবাসীকে কী করে পথ দেখাবে, ভেজালটা কোথায় কেউ তো অনুভব করতে পারছেন। যেখানে মহাভারতে সম্পূর্ণরূপে বলে দিয়েছেন, আজ্ঞা নশন্তি অনায়কা, নশন্তি কুনায়কা, নশন্তি বহুনায়কা, তরন্তি সুনায়কা। পিতামহ বিশ্ব বলছেন, কে শুনবে আমার কথা, আমি এক পাগল, কে শুনবে আর কে অনুভব করবে। নশন্তি অনায়কা, যে দেশে কোনো কোনো নায়ক নেই, রাষ্ট্রনায়ক সে পথ দেখাবে, সেই দেশ শেষ। আর যদি নশন্তি কুনায়কা, একটা নায়ক পেয়েছে কিন্তু কুনায়ক শোষণ করছে, সমস্ত শেষ করছে, সে দেশও নেই। নশন্তি বহুনায়কা, সেখানে বহু নায়ক হয়ে গেছে, সবাই বলছে আমি দেখাবো, ওই বলছে আমি দেখাবো। একজন কোনো বাস্তবিক ব্যক্তি পাওয়া যাচ্ছে না, তারা নিজেদের মধ্যে লড়াই করছেন, বহু নায়ক হয়েছে, সবাই বলছে আমি দেখাতে পারবো, সে তো সমস্ত শেষ। তাহলে নশন্তি অনায়কা, নশন্তি কুনায়কা, নশন্তি বহুনায়কা, আর তরন্তি সুনায়কা, একজন যদি পাওয়া যায়, সমগ্র আধ্যাত্ম চেতনায় তিনি পরীক্ষিত মহারাজের মতো, প্রহ্লাদ মহারাজের মতো, যদি না ততটা নাও হয়, অন্তত যদি আধ্যাত্ম চেতনা থাকে, ন্যায় অন্যায়ের অন্তত বোধতা থাকে, এরা আমি অন্যায় করছি এটা নেয় এইটাই তো জানে না, বেসিক মোরাল কোনো স্ট্যান্ডার্ডই নেই, চরিত্রই নেই, কী করে আমরা আশা করব। ঠিক একই অবস্থা হয়েছে, যেমন ভজনের অবস্থা, যেমন দেশের অবস্থা, এডুকেশন সব একই অবস্থা, এক অবস্থা দাঁড়িয়ে গেছে, এ কিছু করার নেই। বলছেন, সচ্চক্ষু স্বরূপ আজ আপনাকে আমি পেয়েছি, আপনি দয়া করে আমাদের, বলছেন য আদ্য ভগবানও পুংসাম ঈশ্বরও বৈ ভবানও কিল, আপনি সেই
ঈশ্বর আমি জানি পুত্ররূপে আমার কাছে তো এসছেন, এটা এখানে নেই, মানেটা আমি বললাম যে আদ্য ভগবান পুংসাম ঈশ্বরও বই ভগবানকে, যে ভগবান সে সাক্ষাৎ আপনি সেই সেই তো আপনি এসছেন। লোকস্য তমসান্ধস্য চুক্ষু চক্ষুহ সূর্য ইব ওদিত, আর এই লোকের সমস্ত যে অন্ধত্বকে দূর করার জন্য চিৎসূর্য হিসাবে আপনি উদিত হয়েছেন, যেসব আপনার থেকে উপদেশ আমরা পাব আপনি যদি করুণা করে দেন সেগুলো, তাহলে জগতের কাছে একটা বিশাল একটা মঙ্গলের কারণ হয়ে যাবে। আর এই কুঠার সংসার বৃক্ষ, এই সংসার বৃক্ষের যে ডালপালা সব কিছু তো উপর দিকে আছে, ঊর্ধ্বমূল মধ স্বাখম, সংসার বৃক্ষে ঠিক উল্টো। এই জগতের বৃক্ষগুলো যেমন জায়গা যায় এখানে হচ্ছে শিকড় বাকর নিচে আর ওপরে হচ্ছে পাতা ফাতা সব, কিন্তু সংসারের মূলটা কোথায় সেটা তো কেউ জানছে না। ঊর্ধ্বমূল মধ স্বাখম প্রাহুর অসত্যম আব্বয়ম, তাহলে সেখানে বলছেন যে এই যে কুঠার কোথায় পাবে, যে সংসারে যে এক একজনের যে সংসার করতে করতে তাদের চিন্তা চেতনা সমস্ত অবলুপ্ত হতে বসেছে, তাদের যে বাসনারূপ যে শেকড় বাকড়গুলো সমস্ত তলায় অত তলায় চলে গেছে, সেখান থেকে কী করবে, এত তলায় চলে গেছে সমস্ত শিকড় বাকড় প্রসারিত হতে হতে এমন তলায়, সেখান থেকে সেই বৃক্ষটাকে উৎপাটন করা সম্ভব হচ্ছে। বিদ্যা কুঠারে ন শীতে ন ধূর, সব মানবে কে, আর বিদ্যাই বা পাবে কোথায়, যে সে বিদ্যা তো আর বাজারে পাওয়া যায় না। বিদ্যা কুঠারে ন শীতে ন ধীর বিবৃষ্ট জীবা স্বয়ম অপ্রমত্ত, আজ ভালো কথা, কিন্তু কে তোমাকে সেই কুঠারটা দেবে, আছে কি কেউ যার নিজের কাছে সে কুঠার আছে, যে সংসার জয় করে বসে রয়েছে, সে তোমাকে বলতে পারবে, তোমাকে অ্যাসিওরেন্স দিতে পারে, বড় ভয় পোত এরকম আশীর্বাদ করবে, ভয় করো না আমি আছি। সংসারুক বৃক্ষের যে সমস্ত শিকড় বাকড় তলায় চলে যাচ্ছে সেগুলোকে মূল সমেত উৎপাটন করা, এটা তো কি করে সম্ভব। এই জন্য প্রভুপাদ উদাহরণ দিতেন, প্রভুপাদ বলতেন যে বরযাত্রীর একটা বরযাত্রীর উদাহরণ দিতেন, সেখানে বলছেন একটা বরাত যাচ্ছে রাত্রির বেলা, অনেক গভীর রাত্রে বিয়ের লগ্ন, ঠিক আছে সন্ধ্যেবেলা রওনা হলেই হয়ে যাবে, নৌকা করে রওনা হবে, নৌকা করে রওনা হলে নদী দিয়ে গেলে তাড়াতাড়ি হবে, গ্রাম পেয়ে যাবে। সেখানে রওনা হয়েছে রাত্রির বেলা, দু চার ঘন্টা লাগতে পারে, রওনা হয়ে কি হয়েছে, সবাই তো নেশা পেশা করেছে, কে কি করেছে সব করে, ঘুমও পায় এত রাত্রির হয়েছে। শেষকালে সকালবেলা যখন হয়ে যায়, যখন সেই অরুণোদয় হয়, তখন বলে কি হলো আমরা এখনো পৌঁছাইনি। বলছেন পৌঁছাবে কি করে, নোঙরটাই তো তোলেনি, আসল যেখানে নোঙরটা লাগানো ছিল ওটা তোলেনি, মাতাল সেই যে মাঝি সে এসে এরকম চাকু চালাচ্ছে কোথাও, সে তো চিন্তা করছে না যে আমি তো নোঙরটাই এখনো তুলিনি, নোঙরটা না তুললে পরে তুমি এগোবে কী করে, তুমি যতই চাকু মারো, সেটা তো ভজনের অবস্থা দাঁড়িয়েছে না, কেউ এগোতে না পারার কারণটা কি, ভজন করছি গুরু বৈষ্ণবের বাস্তব অনুগত অথচ অগ্রগতি হচ্ছে না, এ কী করে হতে পারে, তাহলে তো আমার গুরুবর্গ মিথ্যে, তাহলে আমার গুরুবর্গ মিথ্যে কথা বলেছেন এইটা হতে পারে, আর নাহলে আমি মিথ্যেবাদী, দুটোর একটা তো হবেই।
ভজনের সব প্রসিডিওর বলা আছে, গুরু বৈষ্ণব বলছে এভাবে করো, আমি আছি। আর বলছে হচ্ছে না, তাহলে তো কোথায় ভেজালটা, কোথায় এটা তো আবিষ্কার করতে হবে। এরা বলছে নোংর তোলা হয়নি, নোংর পরে রয়েছে ওখানে, বা পড়ে থাক তুই, যত সদ্গুরু আশ্রয় কর জায়গায় পড়ে থাকো, থাকো এখানে, এই জগতেই থাকো না, অসুবিধে ভালো তো, কত সুন্দর সব শব্দস্পর্শ রূপরস আছে, খাও মজা নাও। সেই জন্য এখানে বলছেন, এখানে এবার ভগবান এবার যখন এই প্রশ্ন দেবাহতী মাতা করেছেন, তখন ভগবান উত্তর দিচ্ছেন যে মানুষের এই যে কর্ম, সেই কর্মের ফলেই তার সুখ দুঃখ উপস্থিত হয়, আর এটা থেকে উপরতি অর্থাৎ বিশ্রাম পাওয়ার যে পথ সেটা আশ্চর্য, এটা পাওয়া যেতে পারে। যে সুখ দুঃখের দোলায় দুলছে, এই অবস্থা থেকে একটা বিশ্রাম লাভের ব্যবস্থা আছে হতে পারে, সেই পথটাই কপিলজি মহারাজ বলবেন। বিষয় কি প্রকৃতি আর পুরুষের এইরকম পরস্পরের সান্নিধ্যে এই জগৎ সংসার ব্যক্ত হয়েছে, সেখানে কপিলজি মহারাজ বলছেন তোমার এই চিত্তটাই বন্ধনের কারণ। একটু আগে যেমন হংসরূপী ভগবানের কথা বলতে গিয়ে একটু উত্থাপন করেছিলাম, চতুষ্ণ যখন প্রশ্ন করেছেন বিষয়েতে চিত্ত, চিত্তয়েতে বিষয়, কি করে অনুপ্রবিষ্ট হয় পিত, এটা যখন সম্পূর্ণ প্রশ্নের ওর খুঁজতে না পেরে ভগবৎচরণে সন্নিবেশ মনোনিবেশ করেছিলেন, তখনই তো হংসরূপী ভগবান এসে সামনে দাঁড়ালেন। তখন চতুষ্ণ যখন বললেন আপনারা আপনি কে, তখন বলে এটা কি প্রশ্ন করলেন, এটা কি প্রশ্ন হলো আপনাদের, ভগবত তত্ত্ব এক, অদ্বয় জ্ঞান তত্ত্ব ছাড়া আছেই বা কি, আপনারা কে, আমি কে প্রশ্ন করলেন, আপনারা কে, আছে তো একটাই তত্ত্ব, সবাই তো আমি আমার বলে মরছে, তত্ত্ব একটাই তো অদ্বয় জ্ঞান তত্ত্ব। যেমন বলছেন চেতহ খলু অশ্ব বন্ধায় মুক্ত এইচ আত্মন মতম গুণেশু শক্তম বন্ধায় রতম বা পুংসি মুক্ত এ। কপিলজি মহারাজ বলছেন এই গুণের সঙ্গ করার ফলেতে জীবের এই বন্ধন সৃষ্টি হয়েছে, গুণের দ্বারা, গুণের সঙ্গ করতে করতে, ত্রিগুণের সঙ্গ করতে করতে তার বন্ডেজ বন্ধন হয়েছে, আর বাস্তবিক চিত্তেতে বন্ধন উপস্থিত হয়েছে একটা। চেত খলু অশ্ববন্ধায় মুক্ত হয়েছ আত্মন মতম, যদি আত্মতত্ত্ব অনুভব করা যায় সঙ্গে সঙ্গে ভ্যানিস, যেমন যাকে ভূতে ধরেছে সে যদি কোনো কারণে একটু অনুভব করতে পারে আমাকে ভূতে ধরেছে, ভূত থাকতে পারবে না। অর্থাৎ কথাটা এই দাঁড়ালো, পেতাত্মা চিন্তা করে, পেতাত্মাকে ভালো করে খেয়াল করে, পেতাত্মা ভালো করে খেয়াল করে, পেতাত্মা বোকা নয়, পেতাত্মা দেখে এর যে চেতনা আছে এটাকে কত সহজে আমি আবৃত করতে পারব, যদি কি সম্ভব নয় তাহলে একদম আসবে না। ওই জন্য সাধু গুরু বৈষ্ণব যারা একদম পবিত্র থাকে, কাপড়ের পবিত্রতা রাখে না কেউ, এটা স্পর্শ করছে ওটা বা শূদ্রের মতো, সে মনে করতে পারছে না আমি সবসময় ভগবত সেবায় রয়েছি, এটুকু ভুলে যাচ্ছে, সমর্থ উঠতে বসতে খেতে সবসময় তার পবিত্রতা বজায় রাখা, এই সামান্য জিনিস পারে না, এটাকে তো আমি সামান্য জিনিস বলছি, এ পবিত্রতা দিয়ে তুমি কী করতে পারো, অন্তত বাহ্যে পবিত্রতা রাখো, অন্তর পবিত্রতা তো লাগবেই, বাহ্য অন্তরে পবিত্রতা বজায় রাখতে পারছো না, তা কী করে হবে, তাহলে সামান্য জিনিস এটা, তা ভগবানের কাছে যাওয়া কেউ বুঝতেই পারে না, এ কত দূরে চিন্তা গুরু বৈষ্ণবকে করতে হয়, কত দূরে চিন্তা করতে হয়। দু একটা উদাহরণ দিলে মনে মনে পড়ে, গুরুপাদ পদ্ম বলতেন, বলছেন যে দুধ একাদশীর দিনে দেবে, গুরুপাদ দেয় দুধ, তোকে জিজ্ঞাসা করবে দুধ কি দিয়ে দোয়াচ্ছে, সর্ষের তেল দিয়ে দোয়ায় কি, এখন কে চিন্তা করবে, কার মাথায় তো আসে না, সর্ষের তেল দিয়ে যেই জোয়াবে তত একাদশী নষ্ট হয়ে গেল, আমাকে একটা ডাব কেটে নিয়ে, আমাকে একটা ডাব কেটে নিয়ে এসে বলে মহারাজ আপনি খান, আমরা তো খেতে পারবো না, কেন
এটা তো ডাব, আমি তো রান্না করিনি। আমি ডাব, আপনি তো এটা বুঝলেন না ব্যাপারটা। ডাবটা যেখান থেকে আপনি কিনেছেন সেখানে সবাই ডাব খাচ্ছে, সবাই যে দাঁড়টা দিয়ে কাটছে সেটা আমাকেও কেটেছে, আবার কিছু লোক ওই ডাবটা খেয়ে কিছুক্ষণ বলবে এর মধ্যে শাঁস আছে আমাকে কেটে দিন, ওই দাঁড়টা দিয়ে ওটা কাটলো, তাহলে ওটা এঁটো হয়ে গেল। এঁটো হলো কি না, কারোর মাথায় ঢুকেছে,